নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতন আজও আমার দুপুরের রান্না। আমি আজকে রান্না করেছি, শুক্তো করেছি, ছোট মাছ ভেজে শুক্তো, আর করেছি সজনে ফুলের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর করেছি মাছের ঝোল ফুলকপি আলু বড়ি দিয়ে, সঙ্গে লেবু কাঁচা লঙ্কা তো দেখছেন, আর তো দেখতে পাচ্ছেন স্যালাড, যেটা আমার কমন মেনু রোজ থাকে। খুব উপকারী একটা খাবার। তার থালাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।